সকল সনাতন ধর্মাবলম্বীদের কাছে শ্রাবণ মাস একটি গুরুত্বপূর্ণ ও পরম পবিত্র মাস। শ্রাবণ মাসের নাম এসেছে শ্রবণা নক্ষত্র থেকে। একমাত্র এই মাসেই পূর্ণিমার অন্ত হয় শ্রবণা নক্ষত্রে। এই মাস বিভিন্ন ধর্মকৃত্যের জন্য প্রসিদ্ধ। যে কোনো শুভ কার্যের প্রারম্ভের জন্য এই মাসকে শুদ্ধ বলে বিবেচিত করা হয়। শ্রাবণ মাসের প্রতি সোমবার শ্রাবণী সোমবার হিসেবে পালন করা হয়। ফুল, বেলপাতা, গঙ্গাজল, দুধ দিয়ে শিব পূজা করা হয়ে থাকে। অনেকে আবার সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত উপবাস করে সন্ধ্যের পর শিব পূজা করে থাকেন। শ্রাবণ মাসে শিব পূজার মাহাত্ম্য সম্বন্ধে অনেক কাহিনী প্রচলিত, তার মধ্যে কিছু এখানে বর্ণনা করছি। পুরাণে বর্ণিত ঘটনাবলীর মধ্যে সমুদ্র মন্থন একটি গুরুত্বপূর্ণ ঘটনা। কথিত সমুদ্র মন্থন এই শ্রাবণ মাসেই হয়েছিল। সমুদ্র মন্থনে উত্থিত হলাহল বিষ থেকে পৃথিবীকে রক্ষা করার জন্য মহাদেব স্বয়ং সেই বিষকে নিজ কণ্ঠে ধারণ করেছিলেন এবং সেই বিষের প্রভাবে মহাদেবের কণ্ঠ নীল হয়ে ওঠে। সেই জন্য মহাদেবের আরেক নাম নীলকণ্ঠ। সেই বিষের প্রভাব এমন ছিল যে স্বর্গের সকল দেবতা শিবের মাথায় গঙ্গাজল ঢালতে থাকেন সেই বিষের জ্বালা কমানোর জন্য। এই দুই ঘটনাই ঘটেছিল শ্রাবণ মাসে। সেই জন্যেই এই শ্রাবণ মাসে শিবের মাথায় গঙ্গাজল প্রদানকে অনেক গুরুত্ব দেওয়া হয়ে থাকে। আবার আরেক মতে সতীর দেহত্যাগের পরে আবার জন্ম নেন দেবী পার্বতী রূপে এবং শিবকে স্বামী রূপে পাবার জন্য কঠোর সাধনা শুরু করেন। দীর্ঘ সাধনার পর শিব সন্তুষ্ট হয়ে পার্বতীকে বিবাহ করতে সম্মতি প্রদান করেন এবং কথিত যে এই শ্রাবণ মাসেই শিব পার্বতীর পুনর্মিলন হয়। সেই জন্যে শ্রাবণ মাস শিব ভক্তদের কাছে অনেক মহত্বপূর্ণ। আবার আরেক মতে এই শ্রাবণ মাসেই শিব মর্তে উনার শ্বশুর বাড়িতে আসেন, যেখানে তাকে অত্যন্ত ভক্তি ও ভালোবাসার দ্বারা আপ্যায়ন করা হয়ে থাকে এবং তাকে সন্তুষ্টি করার জন্য অনেক চেষ্টা করা হয়। তাকে পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু ও শর্করা বা চিনি দ্বারা অভিষেক করা হয়ে থাকে। যেহেতু শিবের শ্বশুরবাড়ি মর্তে এবং এই শ্রাবণ মাসে শিব মর্তে আগমন করেন, সেহেতু এই মাসেই শিব তার ভক্তদের অনেক কাছে চলে আসেন। অল্পে সন্তুষ্ট শিব ঠাকুর তার ভক্তদের সুখ ও সমৃদ্ধি আশীর্বাদ স্বরূপ প্রদান করেন। সেই জন্যে মর্তবাসীদের কাছে শ্রাবণ মাস অনেক গুরুত্বপূর্ণ। আবার কারো কারো মতে মহাযোগী শিব এই মাসেই যোগীন্দ্র হয়ে থাকেন। সেই জন্যে শ্রাবণ মাস শিবের ও শিব ভক্তদের অনেক প্রিয় ও মাহাত্ম্যপূর্ণ। জয় শিব শম্ভু।